হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? মেট্রো ট্রেন হাই স্পিড ট্রেনের ভিডিও, চলুন শুরু করা যাক। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। ট্রাভেল ট্যুর 2021 পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে একটি মেট্রো ট্রেনের ভিডিও, বাহিরের দেশের ভিডিওটি উপস্থাপন করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাকে পছন্দ করে আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এটি একটি আউটডোর মেট্রো ট্রেনের ভিডিও। তারপরে আন্ডারগ্রাউন্ডের আছে, মেট্রো স্টেশন আছে এবং বাহিরেরও দৃশ্য আছে। সব কিছু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখুন, এটি আন্ডারগ্রাউন্ডের নিচে যাচ্ছে। অনেক গভীরে আন্ডারগ্রাউন্ড বানানো হয়েছে, আর তারই দৃশ্য একই ভিডিওতে আপনাদের কয়েকটি দৃশ্য ধারণ করা হয়েছে, উপস্থাপন করে আপনাদের দেখানো হচ্ছে। আর এটি একটি মেট্রো স্টেশনের ভিতর। দেখুন কি সুন্দর, অপরূপ ভাবে সাজানো হয়েছে। আন্ডারগ্রাউন্ডে এত সুন্দর করে মেট্রো স্টেশন বানানোটা খুবই অসাধ্যকর, কিন্তু তারা সব কিছুকে সাধ্য করেছে। বন্ধুরা, আবার আরেক জায়গাতে যাচ্ছি। আমরা মেট্রো ট্রেনের ভিতরে চলে আসছি। এই দেখুন, মানুষজন বসে আছে এবং সবাই হাঁটাহাঁটি করতেছে। আর এখানে বেশি সময় থাকে না, 1 মিনিট থেকে 2 মিনিটের ভিতরে একটার পর আরেকটা ট্রেন চলে আসে। আজকে আমরা অনেক দূর যাচ্ছি, তাই অল্প অল্প করে ভিডিওটি ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনের উপরে প্রেস করে নোটিফিকেশন অন করে দিন। দেখুন কি সুন্দর পরিবেশ, সাজানো গোছানো, খুবই নিট অ্যান্ড ক্লিন। এই বসার জায়গা আছে, সব কিছু আছে। এখানে ফ্রি ওয়াইফাই আছে, সব কিছুই আছে। দেখুন, মানুষজন চলাফেরা করতেছে স্বাচ্ছন্দ্য বোধ করে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, আর ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে যাবেন না। আর বন্ধুরা, আমার চ্যানেলে প্রতি সপ্তাহে 2টি ভিডিও আপলোড করা হয়, শনিবার এবং বুধবার। বাংলাদেশ টাইম সন্ধ্যা 7টা বাজে। আপনারা আমার চ্যানেল ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখলে নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিও আপলোড করার সাথে সাথেই। দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিজাইন করে সাজানো হয়েছে স্টেশনটি। আর এক্সিলেটর আছে, আপনি সাইড দিয়ে হেঁটে যেতে পারবেন বা এটার উপরেও হেঁটে যেতে পারবেন। দেখুন কি নিখুঁত সুন্দর কাজ করে রেখেছে তারা, বিউটিফুল ডিজাইন, awesome, amazing this work। খুবই সুন্দর কাজগুলি করেছে ওরা, ডিজাইন করে, অপরূপ, যার কোনো জবাব নেই। খুবই সুন্দরভাবে সাজিয়েছে। এই দেখুন বন্ধুরা, আমরা বাইরের দিকে যাচ্ছি, উপরে নিচ থেকে এক্সিলেটর দিয়ে দেখুন কত গভীরে আন্ডারগ্রাউন্ড বানানো হয়েছে। আমরা উপরে চলে যাচ্ছি, উপর থেকেও আপনাদের নিচের ভিডিও দেখাবো। দেখুন কি সুন্দর ডিজাইন করা হয়েছে, অসাধারণ, তার কোনো জবাব নেই, জুড়ি নেই। এত সুন্দর করে মানুষ আন্ডারগ্রাউন্ড এত নিচে
কাজ করে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। বন্ধুরা, কোন দেশের ভিডিও এটি কমেন্ট করে জানাবেন, আর না হলে আমি শেষের দিকে বলবো। আশা করি ভিডিওটি দেখে বলতে পারবেন। বাইরের দেশ বলা হয়েছে অলরেডি, আপনারা গ্রেস করতে পারেন কিনা দেখি। দেখুন বন্ধুরা, চারপাশে কি সুন্দর। এই দেখুন নিচে, কত নিচে আন্ডারগ্রাউন্ড, তার নিচে ট্রেন আসা যাওয়া করতেছে, মানুষজন চলাফেরা করতেছে, শীতাতপ নিয়ন্ত্রিত, এসি লাগানো। আর এই আমরা বাইরে চলে যাচ্ছি। অল্প কিছু ভিডিও আছে দিনের বেলা ধারণ করা, আর কিছু আছে রাতের, সব মিলিয়ে একটি ভিডিও বানানো হয়েছে। এই দেখুন রাতের বেলা বাহিরের দুই পাশে দুটি স্টেশন আছে রাস্তার। আর বন্ধুরা, এটি মূলত দোহা কাতার। 2022 সালে ওয়ার্ল্ড কাপের দেশ ফুটবল, ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 দোহা কাতার। সবাই অধীর আগ্রহে আছে ফুটবলের জন্য। আর কিভাবে মেট্রো ট্রেনে যেতে হবে, যাতায়াত করতে হবে, এই ভিডিও দেখে আপনারা মোটামুটি ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে 10 রিয়াল দিয়ে স্মার্ট কার্ড কিনতে হয়। স্মার্ট কার্ড দিয়েই সুইপিং করে আপনার গেট খুলে যাবে এবং ট্রেনের টিকিট পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি ট্রেনের টিকিট লাগে না, ওটি সুইপ করলেই আপনার গেট খুলে যাবে, এটাই টিকিট। আপনার কাছ থেকে অটোমেটিক টাকা কেটে নিয়ে যাবে। 10 রিয়াল ডাল আপনি রিচার্জ করতে হবে, আরও বেশি করতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী। এই দেখুন আরেকটি, আর এটি হচ্ছে মোগলিনা এরিয়া, গোয়াইলিনা দোহা। আর বন্ধুরা, আমার চ্যানেলটির পাশে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ অল অফ ইউ। ওয়াচ দ্য কন্টিনিউ মাই চ্যানেল ভিডিও অ্যান্ড ভিজিট প্লিজ। থ্যাংক ইউ।